আমরা কষ্টের ফল পাবো ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ধরেছেন? ধরেছেন? Yes, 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 yes. এই যে ফার্স্টে একটা পাখি ধরা ফেললো, আলহামদুলিল্লাহ। ও রাজা ভাই তুমি ঠিক আছে ধরেন ধরেন ভাই, এই পাখিটা ধরতে যে আমাদের জীবন শেষ। ওই পার থেকে দৌড়িয়ে এইবার মধ্যে চলে এসেছে, আর মামু তো হাঁপাচ্ছে। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা পাখি মারতে যাচ্ছি, আমাদের যাচ্ছি 4 জন। নদী পার হওয়া লাগবে। এইটা হচ্ছে যে আমাদের নদী, নদীটা শুকিয়ে গেছে। তো এই পাশে হলো মুরারিদহ, আর এই নদীর এই পাশে হলো পবাহাটি। তো আমরা যাচ্ছি পাখি মারতে আজকে আর কি। পরগাছা নিয়ে, পরগাছা আনছি পেরে। পরগাছাটা একটু দেখাই আপনাদের। গোল্ডও আছে, পরগাছাও আছে, সুরিও আছে, জবাই করার জন্য পাখি। তো আজকে পাখি মেরে পিকনিক হবে। তো আমাদের এখন খোঁজা লাগবে যে কোথায় গাছ কেটেছে। মেন কথা কি, আমরা যে খেজুর গাছে যে নালা আছে, যে ওখানে আপনার ওই পরগাছটা চাবাই চাবাই আপনার যে আটাটা হবে, ওই আটা দিয়ে পরে ওই একটা কাঠি দিয়ে আটাটা পেঁচিয়ে নালার পাড়ে দেবো। দেওয়ার পরে মনে করেন পাখি এসে বসবে, আর পেঁচাই পুষাই পাকনায় টাকনায় পেঁচাই পেঁচাই পড়ে যাবে। একটা খুব সুন্দর একটা কৌশলে পাখি মারবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, এবং না দেখলেই বুঝতে পারবো না যে কীভাবে আসলে পাখি মারা যায়। তো ফার্স্টে আমরা দেখবো যে কোথায় গাছ কাটছে গাছি, মানে কোথায় পাখি মারবো। আর মামু মামু খুব বিনোদনে আছে। মামা, কি অনুভূতি কি পাখি মারার? খুব এনজয় করছি। ঠিক আছে, খুব ভালো লাগছে। আর অদব সাথে কি শীত লাগছে? ঠিক আছে। তো আমরা পাখির আস্তানায় চলে এসেছি। এখানে দেখছি গাছ কাটা শেষ, মানে গাছ কেটেছে আজকে। পাখি তো অনেক দেখছি। তো আজকে টার্গেট কয়টা চাচা? আল্লাহ, কম করে 10টা পাখি মারা লাগবে আমাদের। ওই দেখতে পাচ্ছেন পাখি আছে, ওই নালাইতে আমরা সেই পরগাছা পেঁচাই পেঁচাই ওখানে রাখবো গাছে উঠে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে বুঝতে পারবো না যে কীভাবে আসলে আমরা পাখি মারি। তো এখানে সেই প্রসেসিং চলছে আটা বানানোর। আপনি কি খাচ্ছেন? ভালো লোক ডেকে নিয়ে আসবে, ওইভাবে দেয়। ওই মাথা টিপ মারলেই তো চলে যায় গালের ভিতরে। ওই যে পারে তার দেখাতে হয়। হালকা একটু আঁচড় কেটে নিতে হয়, তাহলে কি হলো? দেখেন ওই নখ দিয়ে এনে একটু নাড়া দেবেন। এবার হচ্ছে আপনার বেরোতে লাগবে। আমি দেখাই দিই। আটা গালে নিতে, বিষয়টা হচ্ছে যে এইভাবে প্রথমে একটা আঁচড় মারতে হবে, পরে এটা মনে করেন অস্বাস্থ্যকর কিছু না, বুঝেছেন? একটা গাছের ফল গালে নেওয়া কোনো ব্যাপার না, খাওয়া যায়। সত্যি কথা, পাকাটা খাই আমি মানে আরো কত ছেলেবেলেই খাই। আমার পার্টনার ফার্স্ট আমাদের মামা চলে যাচ্ছে গাছে ওঠার জন্যই। আমার যাচ্ছে পিছন পিছন, আমার ওঠা লাগবে গাছে এখনই। মামা ছোট গাছ বেছে নিলেন না বড়টা? ছোটটা চাচা, এই তো মামু তো ফাঁকি দিয়েছে, কটটুক গাছে পাইছিল এরকম করে পাক খায় না। এই গাছে পাখি বসছে, আর একটু নিচে করে দিতে হবে। আছে তাই তো, কোন জায়গাতে রস খাচ্ছে?
আজকে দেখা যাচ্ছে পাখি নাম হতে পারে। পাখি যদি উপরে বসে রস খায় তাহলে তো মাথায় বাড়ি। বিষয়টা হচ্ছে আপনাদের আমি দেখাই, সেটা হচ্ছে যে এই যে যে কাঠিটায় আটাটা পেঁচানো হলো, এটাতে এভাবে রেখে এই নলের পারে সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে যেন পাখি এখানে বসে রস যখনই খেতে যাবে তখন এই পাইতে চড়াই যাবে, চড়াই গেলে পারে উঠতে উঠতে যাওয়ার সময় আপনার পাখনা টেকনাই পেঁচিয়ে ধপ করে পড়ে যাবে। এটা হলো প্রসেসিং। আর এভাবে আমরা পাখি ধরি, মাঝে মধ্যে বছর একবার দুইবার আসি। তো আজকে দেখা যাক আমরা কয়টা পাখি মারতে পারি। এখানে অনেকগুলো গাছ আছে, সবগুলো গাছে পাতা লাগবে। ছোট ছোট গাছ আছে, ওইদিক বড় গাছ আছে। মামা আর একটা পাতা জন্য চলে আসছে গুটি গুটি। ভাই দেখা যাক কয়টা পাখি পায় আজকে আমরা। অনেকে বলতে পারেন যে মুখি দাঁড়িয়ে নিয়ে আপনারা এইসব কাজ করছেন, পাখি মারছেন। আসলে এটা কোনো ব্যাপার না ভাই। পাখি আল্লাহ তৈরি করেছে মানুষের খাওয়ার জন্য। যদি মেরে নষ্ট না করি তাহলে এটা খাওয়া যায় যাচ্ছে। কিছু কিছু পাখি খাওয়া মনে করেন যে হালাল আছে, কিছু কিছু পাখি খাওয়া হারাম। যেগুলো আপনার পা দিয়ে শিকার করে এগুলো খাওয়া হলো হারাম, আর যেগুলো এমনি ঠোঁট দিয়ে শিকার করে খায় এগুলো খাওয়া হালাল আছে। তো আমরা হালাল পন্থায় যেগুলো পাখি আছে আমরা ওইগুলো খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হারামগুলো যদি পাই তো ছেড়ে দেবো, কি মামা? ইনশাল্লাহ। দুটো গাছে পাতা হয়ে গেছে, আর একটা গাছে পাচ্ছে আমার মামু। মামু থাকলে পারে আর কোনো ভরসা নেই, মামু গাছে খুব ভালো উঠতে পারে। ওঠেন ওঠেন ওঠেন। এদিকে গাছে ওঠার প্রসেসিং চলছে আর ওইদিকে আটা বানানোর প্রসেসিং চলছে। চাচা এটা হাই দেখিয়ে দেন। ঠিক কাজ। এটুই পাতেন মামা, এটা শোয়াই দেন। আজকের নালিগুলো মনে হচ্ছে বড় বড় বানাইছে। পাখি ওই গাছে বসছে না, হ্যাঁ বসছে সাইডই। বড় গাছটা পাতা হয়নি, বড় গাছটাই হয়েছে। এই গাছটা যা রে ভাই। আচ্ছা বিনোদন ধরেছেন? এই যে ফার্স্টে একটা পাখি ধরা ফেললো, আলহামদুলিল্লাহ। ঠিক কাজ। কট্টু গোস হবে না, এক পোয়া হবে না। দেখ ফার্স্টে আমরা সাকসেসফুল হয়েছি আলহামদুলিল্লাহ। কামড়াবে না, কামড়াবে না। খুব ঠোক মারা গেলাম যুবক। এই গাছ থেকে মাত্র সেই পাখিটা পাইলাম, তো দেখেন আবার পেতে দিচ্ছি। দেখা যাক ইনশাল্লাহ পাখি আবার পাওয়া যায় কিনা। আর একটা পেয়েছি আমরা, দ্বিতীয় পাখি। ঠিক আছে, কি এটা ঝুটকলি? আলহামদুলিল্লাহ চলবে, আজকে চলবে না। এটা ঝুটকলি, দুটো হলো। ওই যে পিছন লাল। এটা ছোটই। আমার কাছে এসব কালি পাখি করতে ভালো লাগে না, মেরে দেবো। যাও ভাই, ভাই এই পাখিটা ধরতে যে আমাদের জীবন শেষ। ওই পার থেকে দৌড়িয়ে এইবার মধ্যে চলে এসেছে, আর মামু তো হাঁপাচ্ছে। জীবনে তার দৌড়ানো দৌড়ালাম আজকে মামু। মামু হাঁপাচ্ছে।
দর্শক জানতে চায় আপনাদের অনুভূতি কি এই পাখিটা ধরার। একটা মজার ব্যাপার, খুব সুন্দর একটা বিষয়। কথা বেরোচ্ছে না, হাঁপাই গেছি, পরে বলবার অনুভূতি। ঠিক আছে, 4 নম্বর পাখি, 4 নম্বর পাখি আবার। মামা ধরেন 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 ধরেন। পাখিটা উড়ে গেল আর বারাবাতে ছাই দিল গো। হ্যাঁ, ওই তাল গাছে আছে, তাল গাছে আছে, মারেন। আরে ভাই সাহেব, এত কষ্ট করে দৌড়ায় পাখিটা যদি না পাই, এর থেকে যন্ত্রণা বেদনাময় বিষয় আর কিছুই হতে পারে না ভাই। ও হাঁপিয়ে গেলাম, আজ দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেলাম। এই সাইডে কোনার দিকে ওই দেখেন, এই দে ভাই সাহেব, অনেকক্ষণ জল্পনা কল্পনা করার পরে আর একটা পাখি পাইলাম আমরা। দেখেন মামু চলছে। তাহলে কয়টা হলো? সাইডে, হ্যাঁ সাইডে মারা শেষ। 10টা পাখি মারা নিয়েছিল, আর একটা মারবো, তাহলে 5টা হবে। এখন সময়ও নেই, 5টা পাখি পাইলে আমরা খুব খুশি। কি মামা? আলহামদুলিল্লাহ। ভাই সাহেব, আর একটা পাখি বাজছিল, তো আমরা দৌড়াইছিলাম, দৌড়াইতে দৌড়াইতে হাতের ভিতরে কাটা ফুটে গেছে। তারপরও পাখিটা পাইনি, পরে উড়ে চলে গেছে। এত কষ্ট রে ভাই, দৌড়াইতে দৌড়াইতে ওইখানটা স্লিপকে নিচের থেকে নামতেছে, ওইখানটায় স্লিপকে পরে দেয়, আমার মাথায় ব্যথায় গেছে। আর পাখি ধরতাম না ভাই, আজকে 4টে পাখি হয়ে গেছে। আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো এখন বাড়ির দিকে যাব। তো যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ছোট ব্লগ বিডি ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।